ছোট্ট ছাগলের বাচ্চা বনের মধ্যে হারিয়ে গেছে। কি করবে? ছোট্ট বাচ্চা লাফিয়ে লাফিয়ে বনে চলে গেছে। বনে মা তো চলে গেছে, আর তো পাচ্ছে না, কি করবে? খুঁজে না পেয়ে হঠাৎ দেখছে একটা মস্ত বড় পায়ের ছাপ নদীর পাশে কাদার মধ্যে। ওটা সিংহের পায়ের ছাপ। সিংহ গেছে ওখান দিয়ে, তাই নাকি? ও দেখি বলে, বাহ, কত বড় পায়ের ছাপ, তাহলে প্রাণীটা কত বড় হবে? যার পায়ের ছাপ এত বড়, আমাদের তো এইটুকু পায়ের ছাপ, ছাগলের পায়ের ছাপ, তাহলে চুপ করে বসে আছে, বুদ্ধি করে ওই পায়ের ছাপের কাছে বসে আছে, ওই ছাপের মধ্যে বসে আছে। এই সময় শিয়াল এসছে, তোকে এখন খাবো। ছাগলের বাচ্চা বলছে বাচ্চাটা, চপ, আমায় খাবি মানে? জানিস আমি কে, কার আমি জানিস? কার? বলে পায়ের ছাপটা যার, আমি তার। শিয়াল বলছে, রে বাবা, তো সিংহের লোক, পায়ের ছাপের চলে গেছে। হায়না এসছে, বলে দেখ, বলে দেবো কিন্তু পায়ের ছাপটা যার, বলে দেবো কিন্তু তাকে, দেখবি কি হয়। চলে গেছে হায়না। বাঘ এসছে, তোকে খাবো। বলে চাপ, খাবি মানে? বলে দেবো একবার, দেখবো, দেখবি, জানিস আমি কার? বলে কার? বলে পায়ের ছাপটা যার, আমি তার। বাঘ চলে গেছে। বাবা, সিংহের লোক চলে গেছে বাঘ। এই সময় সিংহটা এসছে, ঘুরতে ঘুরতে সিংহ এসে খাবো। তখন বাচ্চাটা বলছে, এই চুপ, জানিস আমি কার? কার? বলে পায়ের ছাপটা যার, আমি তার। সিংহ মনে মনে ভাবছে, আমাকে দেখে নাই, কিন্তু আমার পায়ের ছাপকে এত স্মরণ নিয়েছে, আমার চরণ চিহ্নকে এত স্মরণ নিয়েছে, একে মারা যাবে না। আমার চরণে যার এত ভক্তি, তাকে মারা যাবে না। সিংহ হাতিকে ডেকে বলে, হাতি, একে পিঠে করে নিয়ে ঘুরে বেড়াও। কেন? ও আমার চরণ চিহ্নকে আশ্রয় করেছে, ওর জয়ডঙ্কা বাজিয়ে দাও। ও আমার চরণ চিহ্নকে আশ্রয় করেছে, আমার পায়ের ছাপকে এত ভালোবাসে, আমাকে দেখে নাই, শুধু পায়ের চিহ্নটা ধরে আছে। সিংহটা কে রে? শ্রী চৈতন্য সিংহের নবদ্বীপে অবতার, সিংহ গীর্য, সিংহ বীর্য, সিংহের হুঙ্কার। গৌর দেখি নাই, শুধু গৌর চরণ ধরে থাকো, গৌর চরণ ধরে থাকো, ভয় নাই, কলি ব্যাঘ্র তোমাকে খাবে না।